আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল শখে ফার্ম থেকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা অবশ্যই ভিডিওটা না টেনেও আপনাদের অনুরোধ রইল অবশ্যই দেখার জন্য। মানে নতুন বর্তমানে যে খামার করতেছেন তাদেরকে তাদের অনেক উপকার আসবে। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এক ভাইয়ে আমাকে কমেন্ট করেছিল, তার নাম দেওয়া আছে যে সময়ের হাতছানি ভাইয়ের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা আমি করলাম। তো উনি লেখছে, ভাই আমি 3 তারিখে বাচ্চা নিছিলাম, আজ বয়স 11 দিন। বাচ্চা সুস্থ আছে কিন্তু বড় ছোট হয়ে গেছে। বড় বাচ্চার ওজন 250 গ্রাম, মানে 2.5 দিছে, মানে সেক্ষেত্রে বোঝা গেছে যে 250 গ্রাম। সবচেয়ে ছোট বাচ্চার ওজন 100 গ্রাম। এখন আমি কি করতে পারি, প্লিজ একটু হেল্প করবেন। তো আসলে এটা একটি দুঃখজনক যে ওনার মুরগির বয়স আজকে 11 দিন, যদি 11 দিনে 100 গ্রাম বাচ্চা থাকে তাহলে আসলে এটা একটি খুব দুঃখজনক। আর 11 দিনে 250 কিছু 250 গ্রামের উপরে থাকার কথা ছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি তার বাচ্চা অনেক ছোট বড়। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে এটা কেন হলো, কি কারণে হলো, সেই বিষয় নিয়ে আপনাদের কথা বলবো। এটা মেন হচ্ছে বোর্ডিংয়ের মেন জায়গা পরিমাণ আপনি বৃদ্ধি করতে পারেন নাই, যে যতটুক 500 বাচ্চার জন্য যতটুক চিকগাট দরকার, কয়টা খাবার পাত্র, কয়টা পানির পাত্র, কীভাবে সেট আপ করতে হয় সেগুলো হয়তো উনি বুঝতে পারে নাই। কারণ এখানে কথা হচ্ছে, যদি আপনি অল্প জায়গায় বোর্ডিং করেন সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে কিছু বাচ্চা দেখবেন খাবার খাবে, কিছু বাচ্চা খাবার খেতে পারবে না, কারণ আপনি পর্যাপ্ত পরিমাণ খাবারের পাত্র এবং পানির পাত্র দেওয়া হয় নাই। আমি আপনাদের স্ক্রিনে একটা দেখাচ্ছি, তো এটা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন, আমি যখন বাচ্চা বোর্ডিং করি সাধারণত এই টিন শেডগুলি খাবারের পাত্র আমি ব্যবহার করি। আমি যখন 500 বাচ্চা আনি সেক্ষেত্রে এগুলো আমি 6টা ইউজ করি আর 6টা খাবারের পাত্র দিই। এটা যদি আপনি লম্বা করে দেন তাহলে অনেক জায়গা অনেক খাবার আটে। অবশ্যই পেপার উপরে এগুলো দিবেন, অবশ্যই এটা রাখবেন। আর যখন বাচ্চা অতি ফার্স্টে আপনার ফার্মে আসবে অবশ্যই আপনি 1 থেকে 2 ঘন্টা পেপারে খাবারটা দিবেন। মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা আপনি পেপারে খাবারটা খাওয়াবেন। তারপরে আপনি খাবার পাত্র এবং পানির পাত্র দিবেন। দেখবেন যে প্রত্যেকটা বাচ্চা খাদ্যনালীতে খাদ্য গেছে কিনা সেগুলো আপনি চেক করবেন। যদি খাদ্যনালীতে খাদ্য না যায় তাহলে আরও পেপারে খাবার দিবেন। আপনি পেপারে এভাবে 2-3 ঘন্টা দিলেও কোনো সমস্যা নাই। যখন দেখবেন যে অধিকাংশ বাচ্চা খাদ্য খাইছে মানে পেপার থেকে, তাহলে তারপর আপনি খাদ্যর পাত্র এবং পানি পাত্র ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে আপনি 500 বাচ্চার জন্য আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে বোর্ডিং করি, পানির পাত্র 6টা এবং খাদ্য পাত্র টিন সেটের দিয়ে আপনি অতি ফার্স্টে ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে জায়গা একটু বৃদ্ধি বেশি দিবেন। 500 বাচ্চার জন্য আমি চিকগাটটা 30 ফিট ব্যবহার করি, অনেক আছে 25 ফিটও দেয়, অনেক আছে 20 ফিট দেয়, কিন্তু না, আপনি একটু গরমের দিনে একটু জায়গা বেশি দিবেন। গরমের দিনে জায়গা বেশি দিলে কোনো সমস্যা নাই, অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন। যখন 2 থেকে 3 দিনের বাচ্চা আপনার বোর্ডিং হবে তখন আপনি কিছু প্লাস্টিকের যে এই খাবারের পাত্রগুলি ইউজ করবেন, ওগুলা থাকবে। ওগুলার পাশাপাশি আপনি এই ছোট খাবারের পাত্রগুলি অবশ্যই জায়গায় দিয়ে দিবেন। তাহলে কি অধিকাংশ বাচ্চা আপনি খাবার খেতে পারবে। কারণ আপনি পানির চেয়ে খাদ্যটা বেশি দিবেন, পানিও দিতে হবে, অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন, এগুলা মিস করা যাবে না। তারপর যখন আপনি বোর্ডিং কমপ্লিট হয়ে যাব, তো তারপর আমি দেখাচ্ছি আপনাদের যে এখন দেখুন যে এই যে বাচ্চাগুলি এখানে 400 বাচ্চা, এটা আমার ভাতিজার ফার্ম, যেটা নিয়ে আমি একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম। ছাদে যে ফার্মটা, এখানে সম্পূর্ণ আমি দেখাশোনাই করি। ওকে যা বোঝার মাধ্যমে সব কিছুই কিন্তু আমার অবদান, কারণ ওই কিন্তু কিছুই জানে না এই বিষয় নিয়ে। তো এখানে দেখেন 7 দিনের বাচ্চা, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, যে 7 দিনের বাচ্চা খুবই সুন্দর, খুবই মোটামুটি কোনো ছোট বড় এরকম ধরনের বাচ্চা নাই, খুবই ওজনটাও ভালো আছে। আর দেখুন যে আমি ওকে খাবারের পাত্র এবং পানির পাত্র যেভাবে সেট আপ করে দিছি, এখানে জায়গা কিন্তু আমি অনেক পরিমাণ জায়গা দিয়ে দিছি, জায়গা কিন্তু অনেক বৃদ্ধি করে দিছি। হয়তো বাচ্চাগুলি রাত্রে একটু মোটামুটি ঠান্ডায় বাচ্চাগুলি একটু চাইপা আছে। এখানে 600 ওয়াটের লাইট ব্যবহার করা হয়েছে, 3টা করে, এখানে 3টা, এখানে 3টা, 600 ওয়াটের লাইট ব্যবহার করছে। তো আপনারা হয়তো ভিডিওটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পর্যন্ত আমি খাবার
খাবারের পাত্র এবং পানির পাত্র দিয়েছি। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই জিনিসগুলি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হইব যে পর্যাপ্ত পরিমাণ খাবারের পাত্র এবং পানির পাত্র দিতে হবে। তাহলে কি আমি আশা করি যে আপনাদের যে বাচ্চা ছোট বড় হয় এগুলা সমস্যা থাকবে না। কারণ এটাই হচ্ছে মূল কারণ। কারণ বোর্ডিংয়ের থেকে যে খাবার, বোর্ডিং থেকে যে বাচ্চাগুলি খাদ্য খায় সেগুলাই কিন্তু ভালো ওজন হয় পরবর্তীতে বড়কালেও দেখবেন সবসময় ভালো ওজন হয়। কারণ বোর্ডিংয়ের সময় যদি কি খাবার কম খায় তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চা অনেক এই ধরনের ছোট বড় হবে। তো এখন কথা হচ্ছে যে তার ফার্মে হয়তো এরকম মানে হয়ে গেছে, তার সাজেশন কি? সাজেশন একটাই হচ্ছে যে বাচ্চাগুলি ছোট সেগুলাকে আপনাকে এই সম্পূর্ণ জায়গা থেকে মানে যে বাচ্চাগুলো একসাথে রাখছেন ওগুলোকে আলাদা করতে হবে। আলাদা করে আপনি ওদের খাবার পাত্র এবং পানির পাত্র দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। আর ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে ছোটো বাচ্চাগুলিকে, যাতে তারা ঠিক মতো খাবারটা খায়। আর অবশ্যই তার সাথে আপনারা রেনা ডাব্লিউএস, থায়াবিন, ইসেল এই ভিটামিনগুলি ব্যবহার করবেন। তাহলে কি এই সমস্যাগুলি থাকবে না ইনশাল্লাহ, আশা করি। আপনারা অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন, কারণ এত দামি বাচ্চা যদি আপনি ছোট বড় হয়ে যায় তাহলে অনেক সমস্যা দেখা যায়। খাবার কম খাইছে, ও খাবারও কম খাবে। কিন্তু দেখেন ওর মাশাল্লাহ আজকে 7 দিনের বাচ্চা অলরেডি 2 বস্তা খাবার রানিং চলতেছে। 2 বস্তা প্রায় শেষের দিকে। 7 দিনের বাচ্চা খুবই ভালো আছে। তো অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, যে এই কাজগুলি করবেন আমি যে কথাগুলি বললাম, কারণ এটা আপনাদের ইম্পর্টেন্ট বিষয়। কারণ অনেক সেটে এরকম সমস্যা হয়। আর এই 1 থেকে আপনারা 10 দিন পর্যন্ত এখানে আপনারা ভিটামিন রেনা ডাব্লিউএস, ইসেল, থায়াবিন এই ভিটামিনগুলি খাওয়াবেন। এই ভিটামিন খাওয়ালে কোনো ক্ষতি নাই, কোনো সমস্যা নাই। আর মুরগি ওজন খুব ভালো আসবে, ছোট বড় এই ধরনের সমস্যা থাকবে না। কারণ বর্তমানে মোটামুটি ভালোই গরম। আপনার সেই ক্ষেত্রে বোর্ডিংটা বেশি ভালো করবেন, তাহলে কি আপনাদের জন্য ভালো। তো অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন যাতে এই সমস্যাটা না হয়। তো ভিউয়ার্স, আমার ভাতিজার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তার ফার্মটা যেন আমি ভালোভাবে পরিচালনা করতে পারি। সে যেন মোটামুটি যাই হোক কিছু অংশ লাভবান হতে পারে, তার জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।